তুমি তো তারের উপর বসে থাকা এই পাখিদের নিশ্চয় দেখেছো, তাই না? কিন্তু এই পাখিদের কারেন্টের শর্ট লাগে না কেন? তো দেখো, আমাদের তখনই শর্ট লাগে যখন আমরা তার এবং মাটির সংস্পর্শে থাকি। কারেন্ট সবসময় প্রবাহিত জায়গা থেকে অপ্রবাহিত জায়গার দিকে ধাবিত হয়। যখন আমরা মাটির সংস্পর্শে থাকি তখন কারেন্ট তার থেকে মাটিতে যাওয়ার জন্য পরিবহন হিসেবে আমাদেরকে ব্যবহার করে, তাই আমাদের শর্ট লাগে। কিন্তু পাখিরা যখন তারের উপরে থাকে তখন তাদের পুরো শরীরে তারের উপরে থাকে, শরীরের কোনো অংশ মাটির সংস্পর্শে থাকে না। তার মানে পাখিদের দুই পাশেই কারেন্ট চলাচল বা প্রবাহিত হওয়ার রাস্তা রয়েছে, তাই কারেন্ট পাখিদেরকে শর্ট না করে সরল রাস্তায় চলে যায়।